আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারাই আমাদেরকে দেখতে পাচ্ছেন, অনুষ্ঠান আমাদের স্বাস্থ্যতে আপনাদেরকে জানাই স্বাগতম। মাদানী চ্যানেলের বিশেষ আয়োজন স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান আমাদের স্বাস্থ্যের মধ্যে। আমাদের আজকের অনুষ্ঠানে রয়েছেন ডক্টর ইব্রাহিম মাসুম বিল্লাহ আত্তারি, এবং আজকের সাথে আমাদের একটি বিষয় রয়েছে, গুরুত্বপূর্ণ বিষয়। শীতের সিজনের মধ্যে আমাদের শরীরে কিছু রোগ হয়ে থাকে, আর আমরা সেই রোগগুলো আজকের এবং পরবর্তী পরবর্তী পর্বগুলোতে আমরা আলোচনা করার চেষ্টা করব, যাতে আমরা একটু সুস্থ থাকতে পারি, সুস্থ থেকে ইবাদত বন্দেগী করতে পারি ইনশাআল্লাহ তাআলা। আজকের যে বিষয়টি আমরা নিয়েছি তা হচ্ছে শীতকালীন অনেক বড় একটি সমস্যা, তা হচ্ছে চর্মরোগ। এছাড়াও শীতকালীন যে সমস্যাগুলো রয়েছে, আমরা ডক্টর থেকে জানবো শীতকালীন আরও কী আমাদের শারীরিক সমস্যা হতে পারে। দেখুন, ওয়েদার চেঞ্জ হওয়ার সাথে সাথে আমাদের রোগগুলোও কিন্তু সেই সাথে কিছু চেঞ্জিং চলে আসে। কারো যদি ডায়াবেটিস থাকে, তাহলে ওয়েদারের সাথেও তাদের হয়তো একটা সামঞ্জস্য থাকতে পারে, ডক্টর ভালো বলতে পারবে। অথবা অন্য কোনো রোগ যদি তার শরীরের মধ্যে থাকে, তাহলে গরমের সিজনে হয়তো তার কমে যায়, বেড়ে যায়, অথবা শীতের সিজনে কমে যায়, বেড়ে যায়, বসন্তকালে কমে যায়, বেড়ে যায়। এরকম কিছু সিচুয়েশন আমাদের মাঝে হয়ে যেতে পারে। যাই হোক, সময় ক্ষেপণ আমরা করব না, আমরা যাব ডক্টর সাহেবের কাছে। এর আগে একটি দুরূদ শরীফের ফজিলত আমরা জেনে নেব। রহমাতুল্লিল আলামিন শাফিউল মুজনিমিন হুজুর তাজদার মদিনা রহমাতুল্লিল আলামিন শাফিউল মুজনিমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ ফরমান, তোমরা যেখানেই থাকো আমার উপর দুরূদ শরীফ পাঠ করো, কেন তোমাদের দুরূদ আমার নিকট পৌঁছে থাকে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসুন আমরা যাব ডক্টর সাহেবের কাছে। ডক্টর সাহেব, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকের আমাদের বিষয় শীতকালীন যে সমস্যাগুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব, যেহেতু আজকের আমরা চর্মরোগ নিয়ে আলোচনা করব। শীতকালীন আরও কী সমস্যা হতে পারে একটু সংক্ষেপে যদি বলে আমরা চর্মরোগের দিকে যাই। জি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। মাদানী চ্যানেলের সম্মানিত দর্শকবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শুরু করছি। সম্মানিত উপস্থাপক, আপনাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি সমসাময়িক একটি বিষয়কে নিয়ে আসার জন্য। আসলে আমরা জানি ঋতু বৈচিত্র্যের অপূর্ব সমন্বয়ের আমাদের এই দেশ বাংলাদেশ। আমাদের মধ্যে কিছু মানুষ আছেন, ওনাদের শীতকালে কিছু সমস্যা বেড়ে যায়, যেমন সর্দি কাশি বলেন, তারপর হচ্ছে কিছু চর্মরোগের বিষয় থাকে, তারপর হচ্ছে ওনাদের অনেকের মানে অ্যাজমার সমস্যা থাকে, অনেকের সিওপিডি ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বলা হয়, ব্রঙ্কাইটিস থাকে। এই সমস্যাগুলা বিশেষ করে আপনার শ্বাসতন্ত্রের যে সমস্যাগুলো আছে বেড়ে যায়, হ্যাঁ, এই শ্বাসনালী কেন্দ্রিক, হ্যাঁ, বা আপনার রেসপিরেটরি সিস্টেম কেন্দ্রিক যে রোগগুলো আছে, এই রোগগুলা বেড়ে যায়। এরপরে আপনি আবার খেয়াল করলে দেখবেন যে যাদের অ্যালার্জির সমস্যা আছে, অ্যালার্জি কেন্দ্রিক যে রোগগুলো হয়, এই রোগগুলোর প্রবণতা বা ইনসিডেন্স এই সময়ে বেড়ে যায়। তো আপনি যে বিষয়টা আমাকে বলছেন যে চর্মরোগের বিষয়টা, আমরা আজকে চর্মরোগ নিচ্ছি, পাশাপাশি পরবর্তী পর্বগুলোতে আপনি যে রোগগুলোর কথা বলেছেন আমরা ধারাবাহিক আলোচনা করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ। তো আসলে চর্মরোগ বিষয়ে আমরা আলোচনা করতে পারি, এটা আসলে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আসলে স্কিন যে বিষয়টা, স্কিন বা চর্ম বা ত্বক আমাদের শরীরে আমাদের সবচেয়ে যে বড় অর্গান বা আমাদের শরীরে সবচেয়ে যে বড় যে অঙ্গটা আছে তার নাম হচ্ছে স্কিন। আমরা হয়তো অনেকে জানি না, আমরা অর্গান বলতে লিভার, হার্ট, কিডনি সবকে বুঝি। এসব হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা অর্গান আমাদের শরীরে আছে, তা হচ্ছে স্কিন। আর সবচেয়ে দুঃখের বিষয় হলো সত্য, আমরা যে স্কিনটা আমাদের বডিকে পুরো বডিকে প্রোটেকশন দিচ্ছে, আমরা তার প্রতি সবচেয়ে বেশি অবহেলা করে থাকি। তো যার কারণে দেখা যায় আমাদের চর্মরোগ প্রায় লেগেই থাকে। তো শীতকাল খেয়াল করলে আপনি দেখবেন শীতকালে চর্মরোগ কম বেশি হয় না এরকম মানুষ খুব কমই আছে। আচ্ছা, বিশেষ করে আপনি একেবারে টপ টু বটম, মাথা থেকে ধরে পা পর্যন্ত আপনি কোথাও না কোথাও হতে পারে, অবশ্যই হতে পারে, কারো না কারো কোনো না কোনোভাবেই চর্মরোগ হচ্ছে, বিশেষ করে এই শীতের সিজনে। আপনি খেয়াল করলে দেখবেন হচ্ছে আপনার এই প্রথমেই দেখবেন যে আপনার খুশকির সমস্যা দেখা দিচ্ছে। চর্মরোগটা হয় কেন হয়? জি, চর্মরোগ আসলে চমৎকার একটা প্রশ্ন করছেন। চর্মরোগটা কেন হয়? আমাদের যে স্কিন আছে বা এই ত্বকে আপনার একটা ক্যারাটিন নামক একটা প্রোটিন থাকে। এই ক্যারাটিন নামক প্রোটিনটা স্কিনকে
আপনার স্কিনের যে লেয়ারগুলো আছে বা এর ভারসাম্যটা রক্ষা করতে সহযোগিতা করে। তো সাধারণত কোনো কারণে যদি স্কিনের উপরে কোনো ছত্রাক বা ফাঙ্গাল জাতীয় অর্গানিজম দ্বারা আক্রান্ত হয়, তখন সেই ক্যারাটিন লেয়ারগুলোকে ভেঙে দেয়। আচ্ছা, ক্যারাটিন লেয়ারগুলোকে ভেঙে দিলে তখন স্কিনের ক্ষতি হয়, স্কিন ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতিগ্রস্ত হওয়ার পরে সেটাকে আমরা স্কিনের লেশন বলি বা ইরাপশন বলি। সেখানে তখন চুলকানি আসে বা বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশন দ্বারা, ছত্রাকের আক্রমণ দ্বারা বিভিন্ন ধরনের রোগবালাইয়ের প্রাদুর্ভাব দেখা যায়। যেমন এই যে আমরা বলছিলাম ড্যান্ড্রাফ বা হচ্ছে আপনার মাথার খুশকি, এটাও কিন্তু অনেক খুব বিরক্তিকর একটা রোগ। তারপর আপনি দেখবেন খোস পাচড়া, তারপর হচ্ছে একজিমার সমস্যা দেখা দেয় অনেকের আবার দাউদের সমস্যা দেখা দিতে পারে। এই রোগগুলো সাধারণত শীতকালে এই রোগের প্রবণতাটা বেশি থাকে। আপনি খেয়াল করে দেখবেন শীতকালে আমরা সাধারণত আমরা যে কাপড় চোপড়গুলো পরিধান করি, অধিকাংশ ক্ষেত্রে আমরা এই কাপড় চোপড়গুলোকে খুব একটা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরি না। এখানে মূলত মূল ফ্যাক্ট যেটা আমাদের কাছে মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে শীতকালীন যে সমস্যাটা, শীতের যে প্রকোপ, শীত থেকে বাঁচার জন্য অনেক সময় দেখা যায় যে আমরা যদি কাপড়টা একটু ময়লাও হয়ে যায় তারপর আমরা ধৌত করি কম। শীতের পোশাকটা অনেকদিন যাবত পরছি, পুরো 1 মাস ধরে পরছি কিন্তু ধৌত করছি না। জি, এখানে আপনি একটা ভালো কথা বলছেন। এর সাথে আমি একটু যুক্ত হই আপনার কথার সাথে, যে আপনি খেয়াল করলে দেখবেন একটা মানে এটাও একটু প্রমাণিত সত্য, সেটা হচ্ছে শীতকালে আমাদের রোগ প্রতিরোধের যে বিষয়টা থাকে সেটা একটু কমে আসে। শীতকালে রোগ প্রতিরোধের বিষয়টা কমে আসার কারণে আমাদের শরীর বিভিন্ন রোগে আক্রান্ত হয়। আচ্ছা, এর ভিতরে আপনি যে স্কিনের যে সমস্যাটা বা চর্মরোগ নিয়ে আমরা যে আলোচনাটা করছি সেটাও তারই একটা অংশ। শীতকালে রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেন কমে আসে? তো এইটা আমরা প্রথম দিকে বলছিলাম যে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, বডির যে ফ্যাক্টর, এগুলো সব কিছু মিলিয়ে মূলত আমাদের বডির কমব্যাট সিস্টেম বা ইমিউনিটি সিস্টেম যেটাকে বলা হয়, বা রোগ প্রতিরোধ ক্ষমতা বা রোগ প্রতিরোধ যে পদ্ধতি, এই পদ্ধতিগুলো নির্ভর করে শরীরের এবং পরিবেশগত বিষয়গুলোর উপরে। এখন আপনার উইন্টার সিজন যদি চলে বা শীতের সময় চলছে, তো সেক্ষেত্রে দেখা যায় আপনি কি করছেন, আপনি আগে দেখা যেত এক বিছানায় একজন শুতো, শীতকালে দেখা যায় এক বিছানায় 3-4 জন একসাথে শুচ্ছে, পাশাপাশি শোয়। তারপরে দেখা যায় আগে আপনি কম্বল ইউজ করতেন না, শীতকালে আপনি কম্বল ইউজ করা হচ্ছে। তারপর হচ্ছে আপনি মোটা কাপড় পরিধান করতে চেষ্টা করছেন। আর সবচেয়ে যে বিষয়টা লক্ষণীয়, আমরা হয়তো মানে বলেই ফেলি, যেমন হচ্ছে আমরা শীতকালে আগে প্রতিদিন গোসল করলো, শীতকালে দেখা যায় 3 দিনে একবার গোসল করি, 4 দিনে একবার, কারো সপ্তাহে একবার। অপরিষ্কার অপরিচ্ছন্নতার বিষয়টা শীতকালে সবচেয়ে বেশি। আপনি যত বেশি নোংরা থাকবেন আপনার স্কিনটা তত বেশি ক্ষতিগ্রস্ত হবে। আপনি দেখবেন এই যে আমরা যে ছত্রাক বলছি বা বিভিন্ন ধরনের অর্গানিজম বলছি, আমাদের হিউম্যান বডির একটা সে তার জন্মলগ্ন থেকে সে একটা যুদ্ধ কিন্তু করে আসছে। আমরা মাদানী চ্যানেলের অন্যান্য অনুষ্ঠানেও বলছিলাম, আমরা প্রায়শ আমরা রোগীদের সাথে যে বিষয়টা শেয়ার করি, যে আমাদের যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করছেন, আমরা মাতৃগর্ভ থেকে যখন আমরা দুনিয়াতে আসছি, সাথে সাথে কিন্তু এনভায়রনমেন্ট বলেন, বাতাসে বলেন, সব কিছুতে যে সমস্ত অর্গানিজমগুলো আছে আমাদের রোগ বালাই করে, এরা কিন্তু তখন থেকে আপনার সাথে যুদ্ধ করছে। সেই যুদ্ধে আমাদের ইমিউনিটি সিস্টেম জিততেছে বলে আমি সুস্থ আছি। যখনই আমাদের ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাটা তাদের সাথে হেরে যায়, তখন তারা আমাদেরকে আক্রমণ করে, তাদের যে রোগ সেই রোগটা হয়। যেমন ধরুন আপনার কোনো কারণে যে কোনো পদ্ধতি হোক, আপনার হ্যাপাটাইটিস বি ভাইরাস দ্বারা আপনি আক্রান্ত হয়েছেন, তখন আপনার লিভারে সমস্যা দেখা দেয়। আপনি ডেঙ্গু ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছেন, যে কোনোভাবে হোক, ডেঙ্গু এডিস মশা দিয়ে, তখন আপনার ডেঙ্গু জ্বর হচ্ছে। অনবরত যে একটা যুদ্ধ চলছে মানুষের সাথে, কোটি কোটি অর্গানিজমের সাথে। একটা মানুষ তার স্কিন বা তার যে বডির যে কমব্যাট সিস্টেম আছে, এই কমব্যাট সিস্টেমটা এই যুদ্ধ করছে কার সাথে? আশেপাশের সে লক্ষ লক্ষ অর্গানিজমের সাথে। এখন কোনো কারণে যদি আপনি আপনার শরীরকে দুর্বল করে ফেলেন, যেমন ধরুন আপনি একটা মোটা কাপড় পরছেন, এই মোটা কাপড়টা গরমকালে আপনি কিন্তু পরেন নাই, এই গরমকালে এই কাপড়টাকে আপনি কি করছেন? বাজ করে রেখে দিচ্ছেন, পরবর্তীতে সেটাকে আপনি ওয়াশে দেননি, ওয়াশ করা হয়নি, ওয়াশ ছাড়াই পরা হচ্ছে। ওই কাপড়ের ভিতরে কিন্তু লক্ষ লক্ষ জীবাণু কিন্তু বসবাস করছে। আপনি এইদিকে শীতকাল, আপনিও আপনার বডির সেরকম প্রোটেকশন নিচ্ছেন না বা ওইরকম যত্ন নিচ্ছেন না, তখন আপনি আবার সাথে মোটা কাপড়টা আপনি পরিধান করলেন। দেখা গেল আপনি যে অ্যাগ্রেভেটিং ফ্যাক্টর হিসাবে আপনার শীতকালে এই আপনার টোটাল কমব্যাট সিস্টেমের ভিতরে আরও যুদ্ধটাকে উস্কাই দিছে কে? এই কাপড়টাই, এই পোশাকটাই। কারণ সে আরও কিছু অর্গানিজমকে এখানে আরও নিয়ে আসলো। আর এদিকে আপনার শরীরে যে অর্গানিজমগুলো আছে সেগুলোকে তো আপনি নিয়মিত ধৌত করছেন না। ধৌত না করার ফলে এই দেখা যায় স্কিনের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। শুধু স্কিন না, আপনার দেখবেন এরপরে আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার ধুলাবালির সাথে অনেক অর্গানিজম ঢুকে অ্যালার্জির সমস্যাও আপনার দেখা দিতে পারে।
এইভাবে করে মূলত হচ্ছে আপনার স্কিনের সমস্যাগুলো ডেভেলপ করে শীতকালে। ছত্রাকগুলো থাকে কোথায়? আমরা শুনলাম যে বিভিন্ন ছত্রাক হয়ে থাকে, ছত্রাকের কারণে স্কিন ডিজিজগুলো হয়। আপনি খেয়াল করবেন যে আমরা এই শীতকালে সাধারণত কাপড় চোপড় একটু বেশি পরি, আর ছত্রাকগুলো মূলত আমাদের আশেপাশেই থাকে। আশেপাশে বলতে তারা যেরকম এনভায়রনমেন্টে থাকে তেমন আমাদের কাপড় চোপড়ে থাকে, কাপড় চোপড়ে থাকে, শরীরে চিপা চাপায় থাকে। আপনি যেমন ধরুন আপনি জ্যাকেট পরলেন, জ্যাকেটে থাকতে পারে, আপনি মাফলার ইউজ করলেন, আপনার যে বিছানাটা সেই বিছানায় থাকতে পারে, আপনি 3 দিন গোসল করছেন না শীতের ভয়ে, আপনার গায়ে কিন্তু অনবরত ছত্রাকগুলো এসে এসে বাসা বাঁধতেছে। গোসল করার ফলে কিন্তু অনেক ছত্রাক কমে যায়, কিন্তু আপনি গোসল না করার ফলে তাদের সংখ্যাটা কিন্তু বাড়াচ্ছেন। এভাবেই করে তারা কোনো না কোনোভাবে আপনার আশেপাশেই থাকছে, আপনার স্কিনের আশেপাশেই থাকছে। এভাবে করে তারা আপনার আশেপাশে শরীরের মধ্যে বাসা বেঁধে যায়। বাসা বাঁধার ফলে আমাদের স্কিন ডিজিজগুলো হয়, স্কিনের প্রবলেমগুলো হয়, চর্মরোগ যেটা আমরা বলে থাকি, দাউদ, একজিমা, বিগ হাউস, এ ধরনের সমস্যাগুলো হয়ে যাচ্ছে। শীতকালে কেন বেশি হয়? শীতকালে বেশি হয়, আমরা যে বিষয়টা আপনার বলছিলাম যে সাধারণত আপনি দেখবেন যে শীতকালে আমরা শীত ছাড়া যে সময়টাতে আমরা নিজের পার্সোনাল হাইজিন যেভাবে মেনটেন করতাম, শীতকালে সেভাবে আমরা নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন পার্সোনাল হাইজিনটা মেনটেন করি না। হ্যাঁ, এবং ওই যে অ্যাগ্রেভেটিং ফ্যাক্টর, যে ফ্যাক্টরগুলো আপনার রোগ বালাই হইতে সহযোগিতা করে, সেই ফ্যাক্টরগুলোকে আমরা স্টিমুলেট করতেছি। কোনো ইচ্ছে হোক অনিচ্ছে হোক, আমরা বুঝে না বুঝে আমরা সেই ফ্যাক্টরগুলোকে স্টিমুলেট করতেছি, যার কারণে আমাদের এই শীতকালে রোগ বালাই, বিশেষ করে স্কিনের সমস্যাগুলো সবচেয়ে বেশি বেড়ে যায়। আচ্ছা দর্শকবৃন্দ, আমরা খুব গুরুত্বপূর্ণ আলোচনা জানতে পারলাম যে চর্মরোগ কেন হয়, কিভাবে হয়, এর ছত্রাকগুলো কেন আমাদের শরীরে আসে। তো মূল পয়েন্ট যেগুলো মানে বুঝতে পারলাম, ধরতে পারলাম, হয়তো আপনারাও মার্ক করেছেন পয়েন্টগুলো, সেগুলো হচ্ছে যে শারীরিক যে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা এখানে সামনে চলে এসেছে, আমাদের পোশাক পরিচ্ছদ ধোয়ার ব্যাপারটাও আমাদের সামনে চলে এসেছে, যেগুলো আমরা হয়তো কেয়ার করতাম না, এগুলো খেয়াল করতাম না, যে খেয়াল করে এগুলো কাজগুলো করা উচিত সেগুলো আমরা করতাম না। তো সেক্ষেত্রে আমাদের করণীয় ডক্টর সাহেবের পরামর্শ এটাই থাকবে, যেটা যে আমাদের জামা কাপড়গুলো ধৌত করতে হবে, অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। কমসে কম যদি আপনার একটা শীতের পোশাক থাকে, পরামর্শ দিব কমসে কম আরেকটা শীতের পোশাক একটা ধোয়ার পরে আরেকটা সরিয়ে দিতে পারেন, আপনি পরিষ্কার করে রোদে শুকিয়ে হয়তো একদিনে শুকাতে পারলো না, সাথে কষ্ট হতে পারে, সেক্ষেত্রে পরার আগে আপনি ভালো করে ঝেড়ে পড়তে হবে। রোদে শুকিয়ে অনেক সময় দেখা যায় যে অনেকে দেখে কম্বল, তারপরে এই পোশাক, এগুলো রোদে দিয়ে রাখে, রোদে দেওয়ার মাধ্যমেও কিন্তু হয়তো এই ছত্রাকগুলো চলে যায়, অবশ্যই জীবাণুগুলো চলে যেতে পারে। আপনি একটা জিনিস খেয়াল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহ পৃথিবীতে যা কিছু সৃষ্টি করছেন এমনি এমনি অবশ্যই কিছু সৃষ্টি করেন না, অবশ্যই সেখানে তিনি কিছু না কিছু হিকমত রাখছেন। যে রোদ দেখছি এটাও কিন্তু আমাদের উপকারের জন্য। আপনি খেয়াল করবেন, যখন ছোট বাচ্চা হয়, একটা নবজাতককে আমরা বলি কি, তাকে সকালবেলা রোদটা একটু পোহাবেন, এতে করে কি হয়, তার বডিতে যে ভিটামিন ডি থাকা প্রয়োজন, সেই ভিটামিন ডির অ্যাক্টিভ ফ্যাক্টর ডেভেলপ হবে। আপনার অ্যাক্টিভ ফ্যাক্টরটা ভিটামিন ডি, সেই অ্যাক্টিভ ফ্যাক্টরটা ডেভেলপ হয়, সেটাকে আমরা ডিহাইড্রোক্সিকোলিক্যালসিফেরল বলি। সেখান থেকে এসে আপনার স্কিনে সেটা ওই রোদটা নিয়ে ডিহাইড্রোক্সিকোলিক্যালসিফেরলকে অ্যাক্টিভ করার মাধ্যমে ভিটামিন ডি উৎপাদন করতে সহযোগিতা করে। অর্থাৎ চিন্তা করে দেখুন, আপনি একটা রোদের তাপ সে কি উপকার করতেছে আমাদের, আর এই ভিটামিন ডি থাকার কারণে আপনার বোনস আবার শক্ত হচ্ছে। আমরা আশা করছি সকালের রোদ, যেটা শীতকালীন রোদ, এ ব্যাপারে আমরা একটা ইপি আমরা দর্শকের জন্য স্পেশালভাবে এটা রিসার্চেবল করে ইনশাআল্লাহ তাআলা আরজ করব। পাশাপাশি যেটা আমাদের রয়েছে আজকের বিষয় চর্মরোগ, আমি যেটা বলতেছিলাম যে গোসলের ব্যাপারটা আমাদের সামনে নিয়ে আসতে হবে। অবশ্যই দৈনিক যদি গোসল করা যায়, ঠান্ডা পানি দিয়ে যদি গোসল করতে কষ্ট হয়, কমসে কম গরম পানি হলেও এবং হালকা কুসুম পানি দিয়ে আপনি গোসল করতে পারেন। কিন্তু আমরা অনেকে কিন্তু গরম পানি এমন ভাবে করা হয় যাতে করে প্রচন্ড গরম থাকে। গোসলের ব্যাপারটা অনেক সময় আমরা দেখি যে গোসল করার ক্ষেত্রে সাবান ইউজ হয়, অনেক সময় দেখা যায় গোসলের পানির মধ্যে কিছু লিকুইড ডেটল দিয়ে গোসল করা হয়, অথবা কুসুম গরম পানির মধ্যেও অনেক সময় ডেটল দিয়ে দেয়। এক্ষেত্রে আপনার পরামর্শ কী থাকবে? গরম পানির মধ্যে ডেটল দেয়া অথবা ঠান্ডা পানির মধ্যে ডেটল দিয়ে গোসল করা অথবা কোনো সাবান ইউজ করা, এক্ষেত্রে আপনার কি পরামর্শ থাকবে গোসলের ক্ষেত্রে শীতকালীন? জি, এখানে আপনি চর্মরোগ থেকে বাঁচার জন্য আসলে একটা ভালো কথা বলছেন। এটা আমি
দর্শকদের সাথে একটা বিষয় শেয়ার করি। আমরা ডেটল বা স্যাভলন যে বিষয়গুলো জানি, এগুলো আসলে শরীরে ব্যবহারের জন্য খুব একটা প্রয়োজনীয় উপাদান বা প্রয়োজনীয় কোনো আপনার মেডিসিন বলেন বা প্রয়োজনীয় কোনো আপনার সাবস্টেন্স না। এগুলো হচ্ছে আপনার এলিমেন্ট টাইপস, আপনার যে ফ্লোর অথবা আপনার যেখানে আপনার রোগ জীবাণু ছড়াইতে পারে এই ধরনের স্পেসগুলোতে আমরা ব্যবহার করব। আপনি যে বিষয়টা বলছেন যে সাবানের বিষয়টা, হ্যাঁ, এখানে যদি আপনার একটা ভালো সাবান আপনি ব্যবহার করতে পারেন, যে কোনো কোম্পানির ভালো একটা সাবান আপনি সাবান হিসেবে, এটা ডিটারজেন্ট হিসেবে নিতে পারেন, নিয়ে আপনি আপনার শরীর পরিষ্কার করার জন্য যে কোনোভাবে হোক আপনি এটা ইউজ করতে পারেন, এটা অসুবিধা নেই। কিন্তু ওই জাতীয় যে অ্যান্টিসেপটিক যে বিষয়গুলো আছে ওগুলা আমি পরামর্শ দিব, ওগুলা যাতে আপনি শরীরে না অন্য কোথাও ব্যবহার করবেন। উপকারের ক্ষেত্রে অপকারের দিকটা বেশি দেখা যায়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক অপকার থেকে, আমিন। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে গোসলের সময় আমরা সাবানটা ইউজ করি, পাশাপাশি যারা বেশি গরম পানি ইউজ করি তা থেকেও বিরত থাকি, কুসুম গরম এটা আমরা অবলম্বন করি। আর বলা হচ্ছে যে গোসল দৈনিক আমরা যাতে করে করি, গোসল করা থেকে বিরত না থাকি। এক্ষেত্রে আমাদের প্রথমত আপনার চর্মরোগ যদি হয়ে যায়, তো চর্মরোগ হলে আমাদের করণীয় কী হতে পারে, প্রতিকারের দিকটাও যাব, করণীয় কি? আচ্ছা, আমি এই প্রশ্নে যাওয়ার আগে আমি একটু আপনার সাথে কয়েকটা বিষয় শেয়ার করি। যে আমরা প্রতিকার তো নিব, আমাকে ফার্স্ট বুঝতে হবে আমার অ্যাকচুয়ালি চর্মরোগ হয়েছে কিনা। আচ্ছা, সেক্ষেত্রে আমি যদি চর্মরোগের লক্ষণ বা এই সাইন সিমটমগুলো নিয়ে একটু ধারণা রাখি, আচ্ছা, হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের দেখা যায় চর্মরোগের লক্ষণ, জি, লক্ষণগুলো আমাদেরকে এই বিষয়গুলো যদি আমরা একটু খেয়াল রাখতে পারি তাহলে দেখা যাবে প্রতিকার করাটা সহজ হয়ে যাবে। অনেক সময় দেখা যাবে অনেকের হয় নাই, উনি কিন্তু খুব টেন্স থাকবেন, চিন্তিত হয়ে যাবেন, আমারও বোধহয় হয়েছে এরকম। তো আসলে চর্মরোগ বিশেষ করে শীতকালে আমাদের খুসপাছড়া জাতীয়, তারপর হচ্ছে দাঁত বলে একজিমা, আমরা স্ক্যাবিস বলি, এই জাতীয় সমস্যাগুলো একটু বেশি বেড়ে যায়। আচ্ছা, এটা মূলত হয় ফজলি পাচড়া যেটাকে আমরা বলি। আপনি একটা প্রশ্ন করছিলেন যে কেন বেশি হয়, এই কেন বেশি হওয়ার ভিতরে এটাও একটা জবাব, যে হচ্ছে আমরা এখানে পার্সন টু পার্সন কন্ট্যাক্ট একটু বেশি হয় শীতকালে। আপনি মনে করেন এটা কি ছোঁয়াচে? একটু ছোঁয়াচে না আবার ছোঁয়াচে, বিষয়টা আমি যদি একটু ভেঙে বলি তাহলে আপনি বুঝতে পারবেন। অবশ্যই। যেমন দেখা যায় হচ্ছে আমরা মানে এই বিশেষ করে স্ক্যাবিস যেটা বলা হয় খোসপাছড়া, তো আমরা দেখা যায় এই শীতকালে একসাথে, আগে উইদাউট শীতকাল আমরা আপনার এক্সট্রা শীতকালে দেখা যেত গিয়ে যে আমরা একজন শুচ্ছি, 2-3 জন একসাথে শুই না। কিন্তু শীতকালে দেখা যায় হচ্ছে আমরা অনেক একসাথে আপনার একই বিছানায় আপনার শুইতেছি। তো সেক্ষেত্রে দেখা যায় একজনের আপনার সমস্যা আছে, কিন্তু রাতের বেলা উনি কি করে, ওনার বডি থেকে যে স্ক্যাবিসের যে অর্গানিজমটা আছে, এই অর্গানিজমটা সমস্ত তার আশেপাশে যা আছে তাদের কাছে ছড়ায় যায়। এইভাবে করে আপনার স্ক্যাবিস বলেন বা আরও যে সমস্যাগুলো আছে এগুলো এইভাবে বেড়ে যায়। জি। তো আপনার তারপরে এখন যদি বেড়ে যায় সেক্ষেত্রে দেখা যায় তার কি হয়, তার চুলকানি হয়। তো আপনার স্ক্যাবিস হলে আপনি কীভাবে বুঝবেন? তো সাধারণত স্ক্যাবিসের চুলকানিটা 2 আঙ্গুলের মাঝখানে হয়, 2 আঙ্গুলের মাঝখানে। আবার গ্রোয়িং এরিয়া যেগুলো আছে বগলতল, হ্যাঁ, আপনার আন্ডার আর্মে হতে পারে, 2 রানের মাঝখানে হতে পারে, তারপর হচ্ছে আপনার হাঁটুর মাঝখানে, এই জায়গাগুলোতে আপনার বেশি বেশি চুলকাবে। তো অনেক সময় দেখা যায় এই চুলকানের ফলে সেখানে আমরা সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনও ডেভেলপ করতে পারে। চুলকাতে শুধু চামড়া উঠে যাওয়া, রক্ত বের হওয়া, স্কিন ইরাপশন হয়, সেখানে ব্যাকটেরিয়া এসে আক্রমণ করে। ছিল ছত্রাকের আক্রমণ, এখন ব্যাকটেরিয়া চলে আসলো, কারণ ব্যাকটেরিয়া তো অনবরত ঘুরতেছে আপনার আশেপাশে, হয়ে গেছে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন বলা হয় সেটাকে। সেখান থেকে আপনার দেখা গেছে ইনফেকশন হওয়ার পর আপনার ফিভার ডেভেলপ করছে, ওখানে জ্বর চলে আসলো, সেখান থেকে পুজ আসতে পারে। এভাবে করেই আপনার দেখা যাচ্ছে একটা ছোট্ট সমস্যা থেকে বড় সমস্যা চলে আসছে। এভাবে করেই আপনার এই আপনার স্কিনের রোগগুলো আমরা সাধারণত ডায়াগনোসিস করে থাকি, বা রোগগুলোর ডেভেলপমেন্ট মূলত এইভাবেই হয়। তারপর হচ্ছে আপনার এই যে খুশকির যে সমস্যাটা, এটা কিন্তু খুব পীড়াদায়ক একটা সমস্যা। যার খুশকি হয় সে খুব অস্বস্তিতে ভোগে। আপনি মনে করেন সে দেখা যায় কারোর সামনে আপনার খুব কমফোর্টলি সে কথা বলতে পারে না বা মাথা নাড়তে পারে না, মাথা নাড়তে গেলে তার মাথা থেকে খুশকি পড়ছে, এটা আপনার পেশেন্টকে খুব হীনমন্যতায় ভোগায়। সবসময় সে একটা তার স্যাটিসফাইড লেভেলটা খুব কম থাকে, এতে করে তার স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হয়। এইভাবে তারপর আপনার ইচিং, বা এভাবে যদি ইচিং হয়, তারপরে একজিমা যে সমস্যাগুলো, স্কিনের মূল কথা, স্কিনের আমাদের স্কিন সহ আমাদের বডিতে যে কোনো ছোটোখাটো সমস্যাই আপনার দেখা যায় একটু সমস্যা থাকলেই এইটাই আপনার মূলত
বড় ধরনের হয়ে যায় অথবা অস্বস্তি, ভালো একটা অস্বস্তিকর। আপনি কোথাও গেলেন, বারবার আপনার কোথাও চুলকাচ্ছে, কোথাও সমস্যা হচ্ছে, এটা মাথা থেকে খুশকি পড়তেছে, মাথায় হাত যাচ্ছে, নাকে হাত যাচ্ছে, কানে হাত যাচ্ছে, অথবা দুই আঙ্গুলের মাঝে চুলকাচ্ছে, আপনি বারবার এই কাজগুলো করছেন, আপনার কিন্তু অস্বস্তি বোধ হচ্ছে, এবং যারা সামনে আছে আপনার সামনে আপনাকে যে ফলো করছে তাদেরও একটা অস্বস্তি বোধ কিন্তু হয়ে থাকে। মানে টোটাল পরিবেশটা দেখা যায় মানে পেশেন্ট সবসময় আপনার নিজের মধ্যে একটা অস্বস্তিতে থাকেন, এতে তার স্বাভাবিক কাজকর্মগুলো ব্যাহত হয়। তো এই ক্ষেত্রে পরিত্রাণের সবচেয়ে করণীয় এবং প্রতিকার, পরিত্রাণ বা করণীয় যে বিষয়টা, এটা আমি বলবো যে হচ্ছে এই যেহেতু স্কিনের সমস্যা, সেহেতু আপনাকে ফার্স্ট আপনার স্কিনের সমস্যা, আপনাকে সচেতন হতে হবে। আপনি কিভাবে সচেতন হবেন? এখানে প্রথম কথা হচ্ছে আপনাকে পার্সোনাল হাইজিনটা মেনটেন করতে হবে। আপনার ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে আপনি কোনো ধরনের কমতি বা ঘাটতি রাখবেন না। আপনি অবশ্যই আপনার পার্সোনাল যে হাইজিন, ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা, অবশ্যই আপনি যদি একটা সুস্থ প্রাপ্তবয়স্ক একজন মানুষ হন, আপনি ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতার মিনিংটা মোটামুটি খুব ভালোভাবে বুঝবেন। আর যারা আপনার দেখা যাচ্ছে আন্ডার এজে আছে, তাদের সেক্ষেত্রে গার্ডিয়ান আছে, গার্ডিয়ানরা তাদের বিষয়গুলো, ছোট যারা রয়েছে তাদের ক্ষেত্রে তার মা বাবা অবশ্যই তাদেরকে গোসল করাবে, তাদেরকে খেয়াল রাখবে, তেল মালিশ করবে, অথবা অন্যান্য যে প্রসাধনী যেগুলো ইউজ করে ওই যত্নগুলো নেবে। অর্থাৎ আপনার পার্সোনাল ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে কোনো ধরনের কমতি রাখা যাবে না। দেখুন, ইসলামের মধ্যেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে গুরুত্ব আরোপ করা হয়েছে। আল্লাহ রাসূলের একটা হাদিস সম্ভবত আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তারপরে যে বিষয়টা হচ্ছে, আপনি যে কাপড়টা পরিধান করবেন অবশ্যই কাপড়টাও পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। জি, আপনি 6 মাস ধরে রাখা একটা কাপড় আলমারিতে নিয়েই পরবেন না। এই কাপড়টা অ্যাটলিস্ট আপনি একটা ওয়াশে দেন, অথবা সম্ভব হলে নিজে ধুত করেন, অথবা আর কিছু না পড়লে একটু ঝেড়ে হলো কাপড়টা পরবেন, একটা ভালো রোদে দিয়ে, অথবা ভালো করে রোদে শুকিয়ে আপনি পরবেন। আচ্ছা, তারপর আরেকটা যে পরামর্শ থাকবে, যে কাপড়টা আপনি পরবেন অথবা ধুয়ে যে কাপড়টা পরিধান করছেন, এই কাপড়টা অবশ্যই চেষ্টা করবেন ইস্ত্রি করে, আয়রন করে পরিধান করতে। কারণ দেখা যায় আমাদের এই কাপড়ে অনেক সময় ধোয়ার মাধ্যমে সব আপনার রোগ জীবাণু চলে যায় না কাপড় থেকে, বাট আয়রনের যে হিট আছে, এই হিটের কারণে অনেক সময় দেখা যায় কাপড়টাও দেখতে সুন্দর হয় এবং কাপড়টাও আপনার জীবাণুমুক্ত হয়, জার্ম ফ্রি হয়ে যায়। তো এতে করে এই কাপড়টা আপনার জন্য স্বাস্থ্যসম্মত একটা কাপড় হয়ে যায়, হতে পারে। জি, তারপর হচ্ছে যে প্রতিদিন ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে অবশ্যই প্রতিদিন গোসলটা একেবারে অপরিহার্য রাখবেন। তারপর হচ্ছে আপনার এই আশেপাশের আপনার চারপাশ, আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। যে রুমে আপনি পড়াশোনা করেন বা যে রুমে আপনি থাকেন, এই রুমগুলা, আপনার বিছানাটা, এই বিষয়গুলো আপনি অথবা আপনার গার্ডিয়ানের মধ্যে যে কোনোভাবে হোক আপনি এগুলো পরিষ্কার রাখবেন। এগুলো পরিষ্কার রাখাটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে আপনার যদি ডাস্ট অ্যালার্জি থাকে, কোনো কারণে আপনার ধুলাবালিতে গেলে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। মাস্ক ব্যবহার করা, যে এক্ষেত্রে আমরা আরেকটা পরামর্শ দিতে পারি কিনা, যে ঘুমানোর সময় আমরা শীতকালে যে লেপ অথবা কম্বল ব্যবহার করে থাকি, সেগুলো কতদিন অন্তর অন্তর আমরা কমসে কম রোদে শুকাতে পারি? জি বাবু, একটা ভালো প্রশ্ন করছেন। আসলে এই যে লেপ বা তোষক, আপনার লেপ তোষক কতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন, এটা তো ধৌত করা যাবে না, এটা গায়ে দিয়ে শোয়ার সময় আপনি বুঝে যাবেন। জি, দেখবেন কি আপনি ল্যাব ইউজ করার জন্য নিয়েছেন, আপনার হঠাৎ করে কাজ শুরু হয়ে গেছে, হাতি চলে আসতেছে, দ্যাট মিনস আপনি বুঝে নেন এটা ব্যবহারের, এই অবস্থা ব্যবহারের উপযুক্ত না। এখন অনেক তো আপনার ডেভেলপ হয়েছে, আপনি দেখবেন যে লন্ড্রিগুলো এখন ডিরেক্ট কম্বল ওয়াশ করে, কম্বল ওয়াশ করে শহর এলাকায়, গ্রাম অঞ্চলে দেখা যায় রোদে শুকিয়ে, তারপরে এটার মধ্যে আপনার একটা ভালো করে একটা ঝাড়ার মাধ্যমে কিন্তু ধুলাবালি চলে যায়। তো এইভাবে করে আপনি ভালো করে রোদে শুকিয়ে আপনি কাপড়টা ইউজ করতে পারেন। আচ্ছা, জি, তারপরে আমি একটা পরামর্শ দিব সেক্ষেত্রে সপ্তাহে একবার কমসে কম যদি করে তারা, হ্যাঁ, একবার করলে তো অবশ্যই ভালো। আপনি যত পরিষ্কার থাকবেন তত আপনার জন্যই ভালো। চেষ্টা করবেন যে অ্যাটলিস্ট যাতে একবার হয়, এটা একটা ভালো পরামর্শ আপনি দিয়েছেন। তারপর হচ্ছে আমি আরেকটা পরামর্শ দিব, যে যেহেতু শীতকালে দেখা যায় আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়, তো সেক্ষেত্রে বডির ইন্টারনালি যদি আমি চেষ্টা করি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইতে, এটাও কিন্তু আপনার জন্য খুব ভালো একটা পজিটিভ বিষয় হয়ে দাঁড়াবে। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আমি সবসময় আমার পেশেন্ট যারা আছেন বা আমাদের সাথে যারা পরামর্শ করেন তাদেরকে আমরা এই পরামর্শটা দিই, যে আপনি সবসময় চেষ্টা করবেন একটা ভিটামিন সি কন্টেনিং ফুডগুলো বেশি খাইতে। যে খাবারে ভিটামিন সি আছে এই খাবারগুলো একটু বেশি খাবেন। যেমন ধরুন লেবুর পানি খেতে পারেন, কাঁচা লেবুর রস খাইতে পারেন, আপনি ফলের রস খাইতে পারেন, কমলা আছে, জি কমলা খেতে পারেন, তারপর হচ্ছে আপনার মুসাম্বির আছে, এটা খেতে পারেন। হ্যাঁ, সোজা কথা হচ্ছে আপনার টক আছে এরকম খাবার, তেঁতুল ছাড়া টক আছে এরকম খাবার বেশি বেশি খাবেন। ভিটামিন সি, এতে করে কি হয়, এই যে ভিটামিন সি এটা হচ্ছে একটা অ্যান্টিঅক্সিডেন্ট।
এই অ্যান্টিঅক্সিডেন্টটা কী করে, আপনার বডির রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়িয়ে দেবে। কোনো কারণে যদি আপনার শরীরে একটা ইনফেকশন হওয়ার চান্সও থাকে, এই শুধু ভিটামিন সি কী করবে, আপনার এই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর মাধ্যমে ওই ইনফেকশনটাই হইতে দিবে না। জি, যার কারণে আমরা তো কোথাও কাটা ছাড়া হলে বা গা হলে আমরা তখন বলি আপনার টক জাতীয় খাবারগুলো আপনি একটু বেশি খাবেন। আপনি আমড়া খাইতে পারেন, কামরাঙ্গা খাইতে পারেন। এই খাবারগুলো যত বেশি খাবেন আপনার বডির রোগ প্রতিরোধ শাকসবজি অবশ্যই এই শাকসবজিগুলা কোনোভাবে মিস করবেন না। এগুলার যদি আপনি মোটামুটি আলহামদুলিল্লাহ সিজনাল ফলগুলো, এক একটা সিজনে আল্লাহ এক একটা ফল দেয়, বরকত প্লাস ওষুধ, এই দুই হিসাবে। তো আপনি যদি এগুলার সর্বোচ্চ ভালো ব্যবহার করেন, ইনশাল্লাহ শারীরিকভাবে, মানসিকভাবে এবং ফিনান্সিয়ালি সবভাবে আপনি আলহামদুলিল্লাহ ভালো থাকবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে আমরা চর্মরোগ সম্পর্কে আলোচনা শ্রবণ করেছি। চর্মরোগ হলে প্রতিরোধের মধ্যে আমরা কি গিয়েই কোনো ট্যাবলেট অথবা ঘরের মধ্যে আমরা অনেকেই নাম জানি, ট্যাবলেটের নাম জেনে জেনে এগুলো আমি প্রায় বলে থাকি, এগুলো খাওয়া যাবে কিনা না সরাসরি চর্মরোগ বিশেষজ্ঞের নিকট আমরা চলে যাব, না কোনো হসপিটালে গিয়ে আমরা ডক্টর দেখাবো এই ধরনের কোনো সমস্যা হলে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এনেছেন। আসলে চর্মরোগ আমরা তখন যা বলছিলাম সব কিছু কিন্তু ঘরোয়া, যে এগুলো কিন্তু ডাক্তারি ট্রিটমেন্টই, বাট এই ট্রিটমেন্টগুলো, এই পরামর্শগুলো আপনি ঘরে থাকা অবস্থায় আপনি নিজে নিজে সেরে নিতে পারবেন যদি আমাদের এই পরামর্শগুলো মানেন। এখন আমরা কিন্তু এই সমস্ত সব কিছুতেই আমরা কোনো ওষুধ বা কোনো কিছুর কথা এখনো পর্যন্ত বলিনি। এখন আপনি কখন ডাক্তারের কাছে যাবেন বিষয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ। আপনি যদি দেখেন আপনার স্কিনে কোনো একটা সমস্যা হয়েছে, যে সমস্যাটা আপনি স্বভাবতই আপনার মানে সহ্য ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, অথবা আপনার সর্দি কাশি হলো, অথবা আপনার দেখা যাচ্ছে এই যে মাথার যে খুশকিটা বা স্ক্যাবিসের যে চুলকানি, এই যে সমস্যাগুলো এগুলো আপনি বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। তবে কোনো অবস্থায় আপনি নিজে নিজে ফার্মেসি বা ওষুধের দোকানদার থেকে তাদের পরামর্শ মতো ওষুধ নেবেন না। কারণ হচ্ছে একটা কথা এখানে আমি বলে রাখি, এটা না বললেই নয়। আপনি দেখবেন এখন ড্রাগ রিয়াকশন বলে একটা কথা আছে, হ্যাঁ, স্টিফেন জনসন সিনড্রোম নামে একটা রোগ আছে। অনেক সময় দেখা যায় অনেকে ভুল করে একটা ভুল অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলে, তখন দেখা যায় হচ্ছে এমন রিয়াকশন হয় পুরো বডির স্ট্রাকচার পাল্টে যায়, পুরো বডি তখন পানিতে টইটুম্বুর হয়ে পুরো বডিতে র্যাশ, আপনার চলে আসে, এমন র্যাশ আসে যে র্যাশগুলো আপনার ইন্টারন্যাশনাল, এমন ভিতরে পানির কন্টেন্ট থাকে, দেখা যায় একটা অবস্থায় এই স্টিভেন জনসন সিনড্রোম দিয়ে রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। তো বিশেষ করে স্কিনের এটা স্টিভেন জনসন সিনড্রোমটা কিন্তু স্কিনের একটা ইমার্জেন্সি। আপনার ভুল ওষুধ প্রয়োগের কারণে অথবা আপনার ভুল ওষুধ নেওয়ার কারণে এই সমস্যাটা হয়ে থাকে। সুতরাং এক্ষেত্রে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। নিজে নিজে বা রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ধরনের ওষুধের আপনি কাছে যাবেন না। আপনি ঘরোয়া পদ্ধতিতে যদি না পারেন সেক্ষেত্রে অবশ্যই রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ নেবেন। আপনার নিকটস্থ হসপিটাল অথবা ডাক্তারখানা অথবা যেখানে আপনার রেজিস্টার্ড ডক্টর আছেন আপনি পরামর্শ করবেন। আরেকটা বিষয় অবশ্যই অ্যাভয়েড করবেন, সেটা হচ্ছে নেট দেখে ইন্টারনেটে বিষয়গুলো ঘাটাঘাটি করে দেখা যায় আপনি আপনার স্কিনগুলো আরও বেশি ক্ষতি করে ফেলবেন। অ্যান্টি অ্যালার্জি নিয়ে নিল, আপনি অ্যান্টিহিস্টামিন নিলেন, অথবা দেখা যাচ্ছে খুশকির সমস্যার জন্য এটা করেন ওইটা করেন, এই পরামর্শগুলো না আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়। কারণ আপনার ইউটিউব তো হচ্ছে সে একটা জাস্ট ভার্চুয়াল মিডিয়া, আপনাকে এমন কোনো সমাধান দিবে না যেই সমস্যা আপনার অ্যাকচুয়াল ওই সমস্যাটা আছে। সুতরাং সে তার ধারাবাহিক কিছু কথা বলে যাবে, আর আপনি যদি আপনার বডিতে সেই বিষয়গুলো ইমপ্লিমেন্ট করেন, এতে দেখা যাবে আপনিই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো বাবা এই ভুলগুলো করবেন না। আপনি ধারণা নিতে পারেন, বাট নিজের শরীরের উপরে অ্যাপ্লাই করতে যাবেন না, তা আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমরা অনুষ্ঠানের শেষের দিকে রয়েছি, আশা করছি অনেক অংশে আমরা বুঝাতে সক্ষম হয়েছি চর্মরোগ সম্পর্কে। আল্লাহ তাআলা আমাদেরকে রোগ থেকে নাজাত দান করুক, যাদের হয়ে গেছে আল্লাহ অতি তাড়াতাড়ি শিফা আজিলা কামিলা নাফিয়া দান করুক, আমিন। যাদের হয়েছে ডক্টর যেভাবে পরামর্শ দিয়েছেন আমরা সেই অনুযায়ী যদি আমরা আমল করি, আল্লাহ চাহে তো আমাদের সমস্যাগুলো থেকে আমরা নাজাত পেতে পারবো ইনশাআল্লাহ তাআলা। মনে রাখবেন, রোগ হলে ডক্টরের নিকট শরণাপন্ন হওয়া, ঔষধ খাওয়া, এটা সুন্নতে মোবারকা রয়েছে, আমরা এই অনুযায়ী আমল করব। পাশাপাশি আমরা আগামী অনুষ্ঠানে আমরা অন্য একটি বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ সাথেই থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।